হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো আজকে আমার ভিডিওটা হচ্ছে যে আমি গতকাল আমার বার্থডে ছিল। সো আমি অনেক অনেক গিফট পেয়েছি, যেগুলো পেয়ে আমি খুব খুব খুশি হয়েছি এবং আমি ভাবলাম এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যে আমি কী কী গিফট পেয়েছি আপনারা দেখাবো। আর আপনারা আমাকে গিফট দিবেন হচ্ছে যে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। সো আমি আমার গিফটগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ব্যাগ। এই ব্যাগটা আমাকে আমার দাদু দিয়েছে, আমার খুবই খুবই পছন্দ হয়েছে। এটা আমার স্কুল ব্যাগ, এটা আমি স্কুলে নিয়ে যাব। এটা আমার খুবই ভালো লাগছে। আমি একটা ব্যাগ গিফট পেয়েছি আমার দাদু থেকে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। এই ব্যাগটা আমার থেকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তারপর আমার দাদু আমাকে দিয়েছে যে জুতা, স্কুল জুতা, ক্যাশ। এগুলো আমার খুব ভালো লেগেছে। এগুলো আমার অনেক অনেক পছন্দ হয়েছে। এই দুটোটা আমার দাদুর দিয়েছে। সো এই দুটোটা আমার খুবই খুবই ভালো লেগেছে। সো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আমার দাদুর গিফটগুলো। এরপরে হচ্ছে এটা আমার পাপ্পা দিয়েছে। এটা আমার পাপ্পা আমার জন্য বিদেশ থেকে এনেছে গিফটটা, আমার বার্থডে গিফট। সো এখন এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখন আমি প্যাকেটটা খুলতেছি। এটা আমি দেখতেছি যে এখানে কি আছে এবং এটা কি, এটা আপনাদেরকেও দেখাচ্ছি। সো এখন এটা খুলতেছি, এই যে খুললাম। তারপরে এটা আমি এখন ভালো করে খুলতেছি, পুরোটাই খুলতেছি যেন এটা কত বড় এটা আপনাদেরকে আমি দেখাতে পারি। সো এখন আমি পুরোটাই খুললাম। হ্যাঁ, এটা আমার খুবই খুবই ভালো লেগেছে। এটা খুবই সুন্দর। এটা যেহেতু বিদেশি, এটা আরও খুব সুন্দর লাগতেছে আমার। এটা এটা আমার খুবই পছন্দ হয়েছে। সো আপনাদের এটাও কেমন লেগেছে এটাও আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে এটাও কি আপনাদের সুন্দর লেগেছে। সো তারপরে হচ্ছে যে আমার আরও অনেক অনেক গিফট আছে। এই গিফট যেটা এখন দেখাবো সেটা আমার মা আমাকে দিয়েছে। সো এই গিফটটাও কিন্তু আমি দেখাচ্ছি। এখানের মধ্যে এটা হচ্ছে স্কুল ড্রেসের প্যান্ট, সেগুলো আমার মাম্মি দিয়েছে। সো আমার মাম্মির গিফটটা আমার খুবই ভালো লেগেছে। সো এটা হচ্ছে যে স্কুল ড্রেসটা, এগুলো আমার মাম্মি দিয়েছে, আমার খুবই খুবই ভালো লেগেছে। খুব সুন্দর, এগুলো খুব সুন্দরভাবে সেলানো হয়েছে। সো এগুলো আমার খুব ভালো লেগেছে। সো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদেরও কেমন লাগছে। এরপরে হচ্ছে আমার ফ্রেন্ডরা আমাকে কী কী দিয়েছে এগুলো আমি আপনাদেরকে দেখাবো যে আমার ফ্রেন্ডের থেকে আমি কী কী পেয়েছি। এটা হচ্ছে যে ডায়েরি, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে। সো এই ফ্রেন্ডটা আমাকে এগুলো দিয়েছে। সো আমার খুব সুন্দর লেগেছে এটা। সো এখন ডায়েরিটা আমি আনবক্সিং করতেছি। সো দেখতে থাকেন। সো এখন দেখতেছেন যে আমি এটাকে প্রায় আনবক্সিং করে ফেলছি। তো এটা হচ্ছে যে, আর এখানে লেখা আছে সুইট নোটবুক। তো দেখেন এটা ভিতর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমার খুবই ভালো লাগছে। যে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলতে ভুলবেন না, যে এটা তো আমার খুবই ভালো লাগছে। তো নেক্সট আছে একটা রং, এই রঙের মধ্যে 7টা কালার আছে। সো এটা আমার খুবই খুবই ভালো লেগেছে। এটাও আমার একটা ফ্রেন্ড দিয়েছে। এটা খুবই সুন্দর। সো এগুলো কিন্তু এখন বাজারে পাওয়া যায়। এরপর হচ্ছে যে এটা আমার আরেক বান্ধবী আমাকে একটা কলম রাখার ব্যাগ গিফট করেছে। এটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। সো এখানে একটা লেটারও আছে, লেটারটাতে লেখা আছে যে হ্যাপি বার্থডে টু ইউ মীরা। সো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে লেখা আছে হ্যাপি বার্থডে মীরা। সো ও এখানে আমাকে ব্যাগ দিয়েছে এবং একটা ডিজাইন করে লেটারও দিয়েছে। এটাও আমার ভালো লেগেছে। সো ওই ব্যাগটা আমার পছন্দ হয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। আমার কিন্তু সবাই গিফট ভালো লাগছে। সো তারপর হচ্ছে একটা খাতা, এই খাতাটাও কিন্তু খুব সুন্দর। তারপর এই খাতার সঙ্গে একটা পেন্সিল, আর এখানে একটা চকলেটও ছিল, সে চকলেটে খেয়ে ফেলছি। সো এটা পেন্সিলটাও আমার ভালো লাগছে, খাতাটাও আমার অনেক ভালো লাগছে। তারপর কি আছে দেখি, এখানে নেক্সট আছে যে হ্যাঁ এখানে ভিতর নাকি পিন আছে। এটা কিন্তু সেই দিয়েছে যে এখানে আমার খাতা আর পেন্সিল দিয়েছে। তো দেখি এখানে কি রয়েছে। সেখানে আমি খুলতেছি এটাকে।
আনবক্সিং করতেছি। আনবক্সিং করে হ্যাঁ এখানে দেখতে পারলাম আমি অনেকগুলো পিন রয়েছে। সে তো এখানে এই পিনগুলো বইয়ের ঢালের মধ্যে মারে বাঁধে আর কি, বইয়ের ডালের মধ্যে। এরপরে হচ্ছে যে এটা আমাকে আরও একজন দিয়েছে, হ্যাপি বার্থডে মীরা। সো সেও কিন্তু আমাকে ডিজাইন করে দিয়েছে এটা। নেক্সটটা হচ্ছে যে এটা, হ্যাঁ এটা আমাকে আমার ফ্রেন্ড তাসপিয়া দিয়েছে। সো আমার এখানে দেখি কী আছে। সো এটা নাকি দুজন মিলে দিয়েছে, আমার ফ্রেন্ড আরেকজন আর আমার ফ্রেন্ড তাসপিয়া মিলে দিয়েছে। সো এটা আমি খুলছি, এখানে কী আছে দেখি। এখানে আমি দুইটা লেটার পেয়েছি। সো এখানে কী আছে দেখি। প্রথমটা হচ্ছে যে হ্যাপি বার্থডে মীরা, ইউর ফ্রেন্ড মাওয়া। ওকে, এটা খুব সুন্দর, হ্যাপি বার্থডে মীরা, ইউর ফ্রেন্ড মাওয়া লেখা আছে, এটা আমার ভালো লাগছে। তারপর দেখি তাসপিয়া কি লিখছে এখানে। তো এখন দেখি তাসপিয়া লিখছে ইউ আর সো কিউট, দেখতে পাচ্ছেন। তো আমাকে এটাও দিয়েছে। সো নেক্সট হচ্ছে যে কি স্টিকার, 3টে স্টিকার পাইছি আমি, 3জন থেকে 3টে স্টিকার পাইছি। তারা আমাকে স্টিকার দিয়েছে কারণ তারা জানে আমি স্টিকার পছন্দ করি। স্টিকারগুলো আমি এমনি কোনো খাটে ডিজাইন করার সময় লাগাবো। তারপর নেক্সট হচ্ছে যে কি, হ্যাঁ আরও 2টি স্টিকার আছে। এই 2টি স্টিকারগুলো আমি লাগাতে পারবো, কোনো জায়গায় লাগাবো। তারপর এখানে হচ্ছে ব্লু কালার পেন, এটা দিয়েছে আমার আরেকটা বান্ধবী। তারপর এখানে দেখি, হ্যাঁ এটাও স্টিকার। সো এই প্যাকেট আর কিছু নাই মনে হয়। হ্যাঁ এটা আমার বেস্ট ফ্রেন্ড জমিলা নুন দিয়েছে। সো ও কিন্তু আমাকে আরও অনেক অনেক গিফট দিয়েছে। সো এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক অনেক কিছু লেখা আছে, ডিয়ার বেস্ট ফ্রেন্ড ইত্যাদি ইত্যাদি লেখা আছে এখানে। সো এখানে লেখা আছে থ্যাঙ্কস ফর হেল্প মি, আর অনেক কিছু। সো আমি পরেও এটা দেখি। সেকেন্ডটায় হচ্ছে যে সে আমাকে পানি বোতলে দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড, এটাও কিন্তু আমার খুব ভালো লাগছে। এটা আমার খুবই খুবই ভালো লাগছে এই পানির বোতলটা। এটাও কিন্তু সে আমাকে দিয়েছে, ও আমাকে এটাও দিয়েছে। এখানে ভিতরে কী আছে দেখি এখন। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে চুলের ব্যান আছে, এটাও কিন্তু আমার ভালো লাগছে। এগুলো উই দিছে। অ্যান্ড এখানে দেখতেছি একটা লেটার আছে। সো লেটারটা দেখি, খুলি আমি। এখানে ডিজাইন করছে, ডিজাইন করে এখানে আমি, হ্যাঁ আমি এখানে একটা লেটার পাইছি। সো এখানে কী লেখা আছে, সেখানে লেখা আছে হ্যাপি বার্থডে টু ইউ, তাদের হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ডিয়ার মিয়া, এগুলি লেখা আছে। সো নেক্সট লেখা আছে, হ্যাঁ এটা নেক্সট আমি আর একটা গিফট পেয়েছি, এটাও কিন্তু আমার আরও একটা ফ্রেন্ড দিয়েছে। সো আমাকে একটা ট্যাব দিয়েছে, ট্যাবগুলো হচ্ছে মানে ডিজাইনের মধ্যে লাগাই, কোনো কিছু ডিজাইন করার সময় ট্যাবগুলো লাগে। তারপর হচ্ছে স্টিকার, এই স্টিকারগুলো কিন্তু লাগে এমনি ডিজাইনের মধ্যে দেওয়া যায়, সুন্দর লাগে। সো এগুলো কিন্তু ডিজাইনগুলো করে কিন্তু আমাকে দিয়েছে। হ্যাপি বার্থডে মীরা লেখা আছে, এগুলোর কালারিং পেন ইউজ করেছে, এগুলো বানিয়েছে। ও একটা আমার জন্য খাতাও বানাইছে। এটা খাতাটা খুব ছোটো এবং এগুলো এমনি মানুষ ডিজাইনের জন্য তবে কোনো কিছু লেখার জন্য। আরও একটি আছে, এটাও কিন্তু ডিজাইন করছে। সো এগুলো ওই করছে, এটাও ভালো, এটা খারাপ না। এখানে ওইটা বানাইছে, ওইগুলো বেশিরভাগ বানিয়েই থাকে, সেগুলো বানায় সবসময়, ফ্রি থাকলে বানিয়ে থাকে। অ্যান্ড দুইটা তরমুজও বানাইছে। সো এগুলো ফ্রি থাকলে বানায়, এমনি বানায় না, যখন ফ্রি থাকে তখনই বানায়। আরও একটি খাতা বানাইছে। সো এটা এগুলো আর কি, এখানে লেখা আছে হ্যাপি বার্থডে মীরা। সো এগুলো ছিল আজকে আমার গিফট। সো ভালো থাকবেন, যদি গিফটগুলো ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।